6.2 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু ও চিংহাই প্রদেশ। সোমবার মধ্যরাতের এই কম্পনে হয়েছে বহু ক্ষয়ক্ষতি। এখন পর্যন্ত 118 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, আহত 5 শতাধিক। প্রাণহানি আরও বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য মতে ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ছিল কেন্দ্র। হিমশীতল আবহাওয়ার মধ্যেই চলছে উদ্ধার কাজ। মধ্যরাতে চীনে ভয়াবহ কম্পনে দুলে ওঠে বহুতল স্থাপনা, ঘরবাড়ি। প্রাণ বাঁচাতে হন্তদন্ত হয়ে ছুটতে শুরু করেন বাসিন্দারা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে ভূমিকম্পের মাত্রা ছিল 6.2, যা অনুভূত হয় উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু ও চিংহাই প্রদেশে। কয়েক মুহূর্ত পরই চারিদিকে কেবল ধ্বংসযজ্ঞের চিত্র। সবচেয়ে ক্ষতিগ্রস্ত গানসু। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ছিল কেন্দ্র। উৎপত্তিস্থল গানসু প্রদেশের 100 কিলোমিটার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় লানঝৌতে। মূল কম্পনের পর বেশ কিছু আফটারশক অনুভূত হয় রাতভর। রিক্টার স্কেলে যেগুলোর মাত্রা ছিল 3 থেকে 4.5-এর মধ্যে। ফলে আবারও বড় আকারের ভূমিকম্পের আশঙ্কা কর্তৃপক্ষের। জোরালো কম্পনে ধসে পড়ে বহু ঘরবাড়ি, স্থাপনা। বেশ কিছু এলাকায় বিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহ। ধ্বংসস্তূপে চাপা পড়ে ঘটেছে বিপুল প্রাণহানি। এখনও আটকা অনেকে। স্বজনদের আর্তনাদ আর প্রাণ রক্ষার আকুতিতে ভারী সেখানকার বাতাস। পুরোদমে চলছে উদ্ধার কাজ। দুর্গত এলাকায় চিকিৎসা সহায়তা দিতে প্রদেশের 19টি মেডিকেল টিমের 386 জন সদস্য কাজ করছে। ঘটনাস্থলে 99টি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়েছে। আরও কয়েকটি দল পাঠানো হচ্ছে সহায়তায়। 1,500 ফায়ার সার্ভিস কর্মী, 1000 সেনা সদস্য এবং 1,500 পুলিশ উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছে। জরুরি সামগ্রী সরবরাহে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় উদ্যোগ। ভয়াবহ দুর্যোগের মধ্যে মরার ওপর খাড়ার ঘা, তীব্র ঠান্ডা। -14 ডিগ্রি সেলসিয়াসে চলছে উদ্ধার তৎপরতা। বৈরী আবহাওয়ায় তল্লাশি বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি চরম ভোগান্তিতে বাস্তুচ্যুতরা। রাস্তাঘাট বরফে ঢাকা থাকায় বিচ্ছিন্ন হচ্ছে ত্রাণ সরবরাহ। আজ সকালেও 5.5 মাত্রার আরেকটি ভূমিকম্প অনুভূত হয় জিংজিয়াং প্রদেশে। অবশ্য সেখানে কোনো ক্ষয়ক্ষতির খবর জানা যায়নি। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।